हेलो बंधुरा वेलकम टू लार्न इंडियर चैनल। तो आज के वीडियो में हमें देखे नेब जियो फाइव के व्यवहार करे कि करे आपनारा मोबाइले कॉल करते पारबेन। तो जियो फाइव आपनारा जदि मोबाइले वॉइस कॉल सेटअप करते जान तो किछु प्रॉब्लम आसे सेगुलो आज के वीडियो में बोले देब कि करे ठीक करते हैं। तो चलो बंधुरा वीडियो देखे नेब। तो बंधुरा आमार काछे जे जियो फाइव डिवाइसटा रयेछे सेटा हच्छे M2S मडल जुक्त जियो फाइव डिवाइस। तो ये डिवाइस दिए आमी आमार मोबाइले कानेक्ट करे आपनादेरके कल करे मैसेज करे देखाबो बा जियो कल सेटअप करे देखाबो। तो एर जोन्नो आपनादेरके कि करते हबे तो चलुन आमी आमार मोबाइल स्क्रिने आपनादेरके निये जाइ। तो आपनारा कि करबेन, आपनारा आपनादेर मोबाइले प्ले स्टोर ओपेन करे नेबेन। प्ले स्टोर ओपेन करार पर आपनारा प्ले स्टोर करे नेबेन, जियो कल बोले प्ले स्टोर लिखबेन, तारपर एटाके डाउनलोड करे इन्स्टल करे नेबेन। इन्स्टल करार पर एटाके ओपेन करुन। ओपेन करार संगे संगे किछु एक्सेस आपनादेरके ज्ञान करते बोलबे। आपनादेर डिवाइस लोकेशनटा अलाउ करे देबेन। अलाउ करार पर आपनादेर सामने तीनटे अपशन आसबे। तीनटे अपशनेर मध्ये सेकेंड अपशनटा आपनादेरके चूज करते हबे बा ट्याप करते हबे। एटा ट्याप करार संगे संगे आपनादेर जे अल्टारनेटिव मोबाइल नम्बर जेटा जियो फाइव सीमेर संगे लिंक करा आछे सेटाते आपनादेर एकटा मेसेज चले जाबे। आर सेई सीमटा आपनादेर मोबाइले जे मोबाइल थेके आपनारा जियो फाइव वॉइस कॉलटा एक्टिवेट करते जाच्छेन सेई मोबाइले आपनार सीमटी अल्टारनेटिव मोबाइल नम्बरेर सीमटी थाकते हबे। तारपर सेखाने आपनादेर ओटिपि जाबे। ओटिपि आसार पर आपनादेर मोबाइल जियो फाइव 4G वॉइस कॉल जे मोबाइल एक्टिवेट करते हैं से मोबाइलटाई ओटिपि चले आसबे। से ही ओटिपिटा आपनारा ओखाने एंटार करबे। एंटार करार संगे संगे आपनारा प्रसिड करबेन, देखबेन आपनादेर जियो कॉल जियो 4G वॉइस कॉल एक्टिवेट हो गेछे। ओखान थेके आपनारा मैसेज इनकामिंग आउटगोइंग समस्त किछु मैसेज कंट्रोल करते पारबेन। इनकामिंग कॉल आउटगोइंग कॉल समस्त किछु आपनारा रिसिव करते पारबेन। तो ओखाने कॉल करार जन्य आपनारा कि करबेन, चारटे अपशन देखते पाच्छेन। चारटे अपशनेर पर लास्ट अपशने देखते पाच्छेन कलिंग अपशन। कलिंग अपशने टाइप करुन। कलिंग अपशने टाइप करार संगे संगे आपनादेर सामने डायल पैड ओपेन हये जाबे। सेखाने डायल पैडे आपनारा आपनादेर इच्छा मतो मोबाइल नम्बर डायल करे कल करुन, देखुन कल लेगे जाबे। आर आपनादेर मोबाइल नम्बरे फाइ जदि कोनो रकम कल आसे तो सेखान थेके आपनारा कलो रिसिव करते पारबेन, सेटा नोटिफिकेशन हिसाबे चले आसबे। आर जियो फाइ আপনাদের যদি জিও ফাই 4G ভয়েস কল অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে অ্যাক্টিভেট করার সঙ্গে সঙ্গে আপনাদের উপরে নোটিফিকেশন হিসেবে সব সময় শো করবে। আর আপনারা যদি মেসেজ করতে চান এখানে দেখুন মেসেজ অপশনটিতে যান, তারপর ওখানে প্লাস সাইন দেখতে পাবেন, প্লাস সাইনে ট্যাপ করুন। প্লাস সাইনে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনাদের উপরের দিকে নাম্বার এন্টার করবে। নাম্বার এন্টার করার সঙ্গে সঙ্গে এন্টার করুন, তারপর সিলেক্ট করে নিন। সিলেক্ট করার পর নিচের দিকে দেখুন SMS মেসেজ বলে লিখছে। SMS মেসেজে আপনারা ওখানে মেসেজ যা পাঠাতে চান টাইপ করুন। তারপর ডান দিকে দেখুন আপনাদের সেন্ডের মতন একটা ত্রিকোণ ত্রিভুজাকৃতি একটা অপশন দেখাচ্ছে, অপশনটাতে ক্লিক করুন। দেখুন পরপর তিনটে অপশন দেখা। আপনাদের মোবাইলে যদি দুটো সিম থাকে, আরও দুটো সিম থাকে, তাহলে ওই দুটো সিমের অপশন দেখাবে 1-2 হিসাবে। আর উপরের দিকে তারই মাথায় একটা বক্স চিহ্ন দেখাবে, ওই বক্স চিহ্নটা না আপনারা ট্যাপ করুন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আপনাদের মেসেজ অটোমেটিক্যালি সেন্ড হয়ে যাবে। তো এইভাবে আপনারা জিও ফাইয়ে 4G ভয়েস কল আপনাদের মোবাইলে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র কলে না, আপনারা মেসেজিং ফিচারও পেয়ে যাবেন। জিও ফাইয়ের যে সিমটা সেটার আপনারা পুরোপুরি ব্যবহার করতে পারবেন। এবার আসে সমস্যার কথা, আপনারা যদি এই জিও ফাইয়ে ভয়েস কল আপনাদের মোবাইলে সেটআপ করতে যাওয়ার সময় কিছু প্রবলেম ফেস করতে পারেন, যেগুলো হচ্ছে আপনাদের আনএবল টু এরর দেখাবে, আনএবল টু সেন্ড ওটিপি। যদি আপনাদের অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা আপনাদের ওই যে মোবাইলে আপনারা জিও ফাইভ ভয়েস কলটাকে অ্যাক্টিভেট করতে সেই মোবাইলে না থাকে, তাহলে ওটিপিটা আপনাদের ওটিপিটা ভেরিফাই হবে না বা ওটিপিটা সেন্ডই হবে না। তো আপনাদের অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা আপনাদের ওই মোবাইলে থাকতে হবে যে মোবাইলে আমরা 4G ভয়েস কল অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছেন। আর বন্ধুরা, এই জিও ফাইয়ের অ্যাপ্লিকেশনটা অনেক সময় মোবাইলে সাপোর্ট করে না। আমি কিছুদিন আগে দেখেছি যে অ্যান্ড্রয়েড 10 এই জিও 4G ভয়েস কলটা সাপোর্ট করে না। তারপর আমি আমার মোবাইলের সফটওয়্যারটিকে ডাউনগ্রেড করি এবং অন্যান্য কারণবশত আমাদেরকে ডাউনগ্রেড করতে হয়। তো আমি অ্যান্ড্রয়েড 10 আমি আপডেট করে নিয়েছিলাম, তারপর আবার সেটাকে ডাউনলোড করে অ্যান্ড্রয়েড 9 বা পায়ে যায়, তারপর আমার জিও ফাই অ্যাপ্লিকেশনটি আবার নতুন করে সাপোর্ট করে। তো এরকম কিছু কিছু প্রবলেম আপনাদের আসতে পারে। যদি অন্যান্য কোনো কিছু প্রবলেম আসে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ একটি লাইক দিন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিকে অন করে দিন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে এরকম আর একটি ইন্টারেস্টিং ভিডিওতে।